আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম এক্সট্রা মার্কেটে ওয়াশিং মেশিন দেখতে। হচ্ছে একটা ওয়াশিং মেশিন। এর প্রাইস কি? এটা অটোমেটিক 2119 টাকা। ও, প্রাইস উপরে 20 মিনিট টাচ। আচ্ছা, ওয়াইফাই কানেকশনে চলবে। এই যে এইটা হচ্ছে তোমার এই যে আমাদের পাতিল বাসন দেওয়াই না, এইটা এই যে গ্লাস প্লেট এই যে থইও বাস করে না, থয়ে হাইরে পরে এই যে না সাবান দিব, একবারে ধোয়া হয়ে যাবে। এই যে না সাবান দিয়ে হাইরা এটা বন্ধ করে থয়ে দেব, বাস এই যে না দিবা এনাস এই যে না কোডা আছে। ঠিক আছে, পরে একবারে ধোয়া হয়ে যাবে। একবারে ধোইয়া ফলাইয়া পচাই যে আল্লাহ, মানুষটা কত সুখ দিয়েছে। এই দেখছেন, নতুন নতুন রাষ্ট্র, নতুন নতুন জিনিস। এই যে দেয় না, এই যে টিপ দেয়, এই যে ওপেন করে যা আছে না, চাপ দিয়ে থয়ে দেবো। এই যে ট্যাক্স নাম দেওয়া না, প্রাইস টাইম আছে তোমার 10 মিনিট 15 মিনিট না, টাইম দিয়ে থয়ে দেবো। তো দাম কম আছে বেশি আছে, যা যেমনটা কিনে। এখানে আছে ফ্রিজ। একটা ফ্রিজের প্রাইস স্যামসাং 8699। এই তো এইগুলো হচ্ছে ফ্রিজ। এটা ডিপ ফ্রিজ আইসিস কোম্পানি। আচ্ছা, কত বড় ফ্রিজ! তুমি এটা দেখো, ওইটা দেখো কত বড়। ভিতরে কত সুন্দর এই দেশ, দেশের সে ভালো, আমার দেশের সে ভালো না। এটা নর্মাল। এটার মধ্যে হচ্ছে নিচে হয়েছে দুইটা কয়টা আর আমরা দেশে হয়েছে একটা থাকে, আর এত বড় থাকে না তো। এত বড় এই দাও না, ডিপ ডিপ কম কই কম মারা যাচ্ছে। নর্মালের চাইতে তো ডিপ কমই। এ না তো সিস্টেম এই দাও, এই যে আইস বানাইতে হচ্ছে, এই যে আইস কত বড় বড় ফ্রিজ। আমাদের দেশে একটা বার হয়েছে আলমারি সিস্টেম। لا CH كام يجي CH كام CH 5000 একটা ফ্রিজের প্রাইস দেখেন কত। 5000 انت بس صور واحد مره يجي شاشه عرض صوره CH 5000 يجي ما في مشكله، هذا فيديو كلام اوكي. لكن يجي ثاني هذا اعطيني صوره بس واحد مره. এখানে আলমারি সিস্টেম। لا يجي اكيد CH، يجي CH بعدين يجي صوره رقم ثاني سوا. ওই পার্ট হচ্ছে ডিপ আর এই প্লাস এটা হচ্ছে নরমাল। ما في مشكله، انت بس اول شيء شيل سور. بكره ممكن প্রাইস কি এটা? اذا بكره ما يقدر بعد بكره ان شاء الله تيجي. اوكي 4899। هلا حبيبي، الحمد لله। তো সৌদি আরবের ফ্রিজের ভিডিও, তারপর হচ্ছে ওয়াশিং মেশিনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে
সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। بس كدمان كم 10 شهر 12 شهر كلام كده الصورة انت شيء ولا بقى شوف شوف LG دولابي شيء دولابي তো সব দেখালে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। اوكي نغير شوف انت برضه اذا في نظيف برضه سوال هو ايش كلام اذا في نظيف برضه شيء